ছোটো ছেলের জন্মদিন ছিল আজ, তো কী রান্না করলাম তোমাদের দেখাই ফেলি। প্রথমে হচ্ছে ভাতটা দেখাই। প্রথমে হচ্ছে পোলাও রান্না করছি। ওর পছন্দ হচ্ছে পোলাও। পোলাও এর কালারটা কেমন হয়েছে তোমরা জানাইও। এরপর হচ্ছে এদিকে মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি, একটু ঝুল ঝুল করে, একটু লাল কালার হয়েছে। তোমরা প্রতিদিনই প্রশ্ন করো কালারটা এরকম আসে কেন, আসলে আমার মরিচটা একটু লাল, এই জন্য আমি আগেও বলেছি আরেকটা ভিডিওতে। এরপর হচ্ছে এদিকে ডিম ভুনাটা আমরা ফ্যামিলিতে 6 জনের জন্য 6টা করছি, এতে তোমরা কিছু মনে করিও না, কম যেহেতু। এরপর হচ্ছে এদিকে একটুখানি সালাদ, আর হচ্ছে আমার তো একটু শাক সবজি খাওয়ার দরকার, ফাইবার দরকার, তো একটু লাল শাক ভাজি করছি। তো আমার 2টা পেজ থেকেই যারা কমেন্ট করো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ইউটিউবে যারা কমেন্ট করো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।